যে কত দিন অবধি ভেন্টিলেশনে রাখা যাবে এরকম হয় না, ঠিক আছে। নর্মালি শর্ট টাইম রিকভারি যে ডিজিজগুলো থাকে, যেমন ধরুন ARDS সিচুয়েশন, ঠিক আছে, যেখানে অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে, বা সেপসিস ফেজ, ঠিক আছে, বা কোনো স্মল হেমারেজিক ফেজ বা স্মল স্ট্রোক, ঠিক আছে, বা কোনো নিউমোনিয়া, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে নর্মালি ফিউ ডেজ আপ টু উইকস এই অবধি ভেন্টিলেশন নর্মালি চলে, ঠিক আছে। তারপরে পেশেন্ট ধীরে ধীরে রিকভার করতে শুরু করলে তার ভেন্টিলেটার সাপোর্ট যদি ধীরে ধীরে কমানো যায়, মানে ওই যেরকম আমরা একটা ফুল সাপোর্ট দিয়ে শুরু করলাম, ঠিক সেরকমভাবে সাপোর্টটাকে কমাতে হয়, ঠিক আছে। মানে এটাকে আমরা উইনিং ট্রায়াল বলি আমাদের পরিভাষায়। তো সেই উইনিং ট্রায়াল দিয়ে দিয়ে দেখতে হয় যে পেশেন্ট নিতে পারছে কিনা, সে নিজে নিজে শ্বাস নেওয়ার চেষ্টা করতে পারছে কিনা, তার মধ্যে নিজে নিজে শ্বাস নেওয়ার থ্রাইভ আছে কিনা, এগুলো দেখে তারপরে ধীরে ধীরে পেশেন্টকে মেশিন থেকে বের করে বা টিউব থেকে বের করে নিয়ে আসে উইনিং ট্রায়াল কমপ্লিট করার ব্যাপার থাকে।